হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, আজকে আমি রয়েছি একটি বাড়িতে, যেখানে আমি দেখে ফেলেছি একটি বাস্কেট পড়ে রয়েছে। তো গাইস, এই বাস্কেটটিকে আমি নিয়ে নিয়েছি কারণ আজকে আমি এখানে টয় খুঁজবো এবং যে টয়গুলো পাবো তো এই বাস্কেটের ভিতরে আমি সেই টয়গুলোকে রাখবো। তো চলো গাইস, বলতে বলতে এখানে আমি দেখে ফেলেছি একটি এক্সকেভেটর। ওয়াও, একটি বেকেও এক্সকেভেটর। দেখো গাইস, কত সুন্দর। ওয়াও, আসলে অনেক সুন্দর এবং চমৎকার পাওয়ারফুল একটি টয় বেকো এক্সকেভেটর। তো এটিকে ঝুড়িতে রেখে দেবো, তারপরে যাব পরবর্তী টয়ের সন্ধানে। চলো, এদিকে একটু বড় ঘাস রয়েছে, এদিকে একটু দেখব। দেখো গাইস, এখানে একটি এয়ারপ্লেন পড়ে রয়েছে। ওহো, একটি এয়ারপ্লেন, খুবই চমৎকার গাইস। ওয়াও, অনেকটা রিয়েলিস্টিক টয়। দেখো গাইস, কত সুন্দর। তো এটিকেও আমার ঝুড়িতে রেখে দেব। তো দুইটি টয় পেয়ে গিয়েছি। তো চলো এদিকটাতে দেখি। ওয়াও, দেখো গাইস, এখানে পড়ে রয়েছে একটি পুলিশ কার। ওয়াও, একটি অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি পুলিশ কার। দেখো গাইস, হোয়াইট কালার। ওয়াও, আসলে অনেক চমৎকার, দেখতে অনেক সুন্দর। তো চলো এদিকটাতে দেখবো আর কি রয়েছে। গাইস দেখো, এখানে একটি জল পড়ে রয়েছে। ওয়াও, এখানে দেখো আরো একটি পুলিশ কাভার ভ্যান রয়েছে। ওয়াও, দেখতে পেয়েছো, যে হোয়াইট কালারের প্লাস্টিক টয় পুলিশ কাভার ভ্যান। ওহো, তারপরে চলো ওই দিকটাতে যাবো। গাইস, আমি এখানে দেখে ফেলেছি আরও একটি টয়, যেটি হচ্ছে ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। গাইস, তো এই টয়টি আমি পরপর 3 দিন পেয়ে গিয়েছি 3টি জায়গায়। তো গাইস দেখো, কত চমৎকার একটি টয়। ওয়াও, ব্ল্যাক এবং গ্রিন কালার। তো চলো এটিকেও ঝুড়িতে রেখে দিয়ে চলে যাব পরবর্তী টয়ের সন্ধানে এদিকটাতে। ওহো, দেখো, একটি খোলা ময়দানে পড়ে রয়েছে এই জায়গাটিতে এই ট্রান্সপোর্ট কন্টেনার ট্রাকটিকে। ওয়াও, খুবই চমৎকার, গ্রিন এবং হোয়াইট কালার। তো এদিকে রেখে দেব, তারপরে যাব এদিকটাতে এই ঘাসের ভিতরে। ওয়াও গাইস, দেখো, এখানে কিন্তু আমি আরও একটি কন্টেনার ট্রাক পেয়ে গেলাম। দেখো কত চমৎকার। ওয়াও, এটি কিন্তু আগেরটির থেকে একটু ভিন্ন মডেলের এবং ভিন্ন কোয়ালিটি। এটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি আগেরটির থেকে। ওয়াও, খুবই চমৎকার। আরও একটি কন্টেনার ট্রাক। তারপর চলো এই দিকটাতে যাই। গাইস দেখো, এখানে একটি ইয়েলো কালারের টয় পড়ে রয়েছে, যেটি হচ্ছে একটি, দেখো, ট্রেন ট্রাক। ওয়াও, এ কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি টয়। দেখো গাইস, কত চমৎকার। তো যাবো এবার এদিকটাতে যে আমি পেয়ে গিয়েছি। দেখো গাইস, এখানে কিন্তু রয়েছে আমার হাতে একটি কনস্ট্রাকশন ভেহিকেল, যেটি হচ্ছে একটি মিক্সার ট্রাক। ওয়াও, কত সুন্দর একটি মিক্সার ট্রাক।
দেখো গাইস, আসলে অনেক চমৎকার। তো এরপর যাব এদিকটাতে, এদিকে একটু বড় ঘাস রয়েছে, এদিকে কিছু নেই। গাইস দেখো, এখানে একটি টয় পড়ে রয়েছে, যেটি হচ্ছে একটি ডাম্প ট্রাক। ওয়াও, একটি ডাম্প ট্রাক, কত সুন্দর, ইয়েলো এবং রেড কালার। তারপরে যাব এদিকটাতে। গাইস দেখো, এখানে পড়ে রয়েছে একটি পুলিশ কার, যেটি একটি পাজার পুলিশ কার, রেড কালার, আসলে অনেক সুন্দর। ওয়াও, তারপরে চলো এদিকটাতে যাই। গাইস দেখো, এখানে একটি বাস পেয়ে গিয়েছি, একটি মিনি সাইজের একটি ডাবল ডেকার বাস। ওয়াও, তো দেখো কত সুন্দর একটি বাস, এটি কিন্তু ফুল মেটাল বডি। ওয়াও, আসলে অনেক সুন্দর। তারপরে দেখবো এদিকটাতে। গাইস, এখানে আমি পেয়ে গিয়েছি একটি ট্যাঙ্ক ট্রাক। ওয়াও, দেখো গাইস, হোয়াইট এবং অরেঞ্জ কালারের একটি ট্যাঙ্ক ট্রাক, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটি টয়। তো এই ট্যাঙ্ক ট্রাকটির মাধ্যমে আমার ভিডিও এখানেই শেষ হয়ে গেল। দেখো গাইস, অনেকগুলো টয় পেয়েছি এবং ঝুড়িটাও ভরে গিয়েছে। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।